হাই বন্ধুগণ, আজ আমি দেখাবো আপনাদের কিভাবে এলইডি ল্যাম্প সার্ভিস করতে হয়। খুব অল্প সময়ে ঘরে বসেই করতে পারবেন। দেখুন, এই এলইডি ল্যাম্প জ্বলছে না। আপনারা জাস্ট একটা টুইজার নেবেন, টুইজারে এরকম টেপ করে নেবেন। দেখুন, এই টুইজার, তাহলে আপনার শর্ট সার্কিট হওয়ার কোনো ভয় রইল না। এবার জাস্ট আপনি করবেন, প্রত্যেকটা এলইডির পয়েন্টে ঠেকিয়ে ঠেকিয়ে দেখবেন, ঠিক এইভাবেই। এই এলইডিটা ব্রেক আছে, মানে খারাপ। করবেন কি, জাস্ট এলইডিটাকে উমড়ে দেবেন। উমড়ে দিয়ে জাস্ট আয়রনে এটা জাম্পার করে দেবেন, এই দুটো। বাস, তাহলে আপনার এলইডি রেডি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে দিন, কমেন্ট করুন, লাইক করুন, আরও বেশি করে ফলো করুন।